আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা ডিজিটাল ডিসপ্লে। এখানে আপনারা চাইলে ইফতারে যত সামগ্রী আছে ইউটিউবের মাধ্যমে সেটা এক্সপিরিয়েন্স করতে পারবেন। মজার ব্যাপারটা শেষের দিকে বলবো, তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। সাউন্ডটাও স্পষ্ট এবং ক্লিয়ার, আপনারা সেটা দেখে বুঝতে পারছেন। একদম কম খরচে বানিয়ে দেখাচ্ছি। এই ডিজিটাল ডিসপ্লেতে আপনারা ইউটিউব সহ বিভিন্ন অ্যাপস ইউজ করতে পারবেন, মিউজিক শুনতে পারবেন, আপনারা চাইলে মাল্টিমিডিয়া ফাইলগুলোও এখানে ওপেন করতে পারবেন। ভিউয়ার্স, এটা কিন্তু কোনো ল্যাপটপ, আইপ্যাড, আইপড অথবা ট্যাব বা টেলিভিশন না, এটা ওয়ালটনের একটা ডাবল ডোর রেফ্রিজারেটর। 619 লিটার এই রেফ্রিজারেটরের প্রাইস হচ্ছে 1,42,990 টাকা। খুব শীঘ্রই এই রেফ্রিজারেটরের রিভিউ নিয়ে আসছি কনজিউমার ইলেকট্রনিক্স ওয়ার্ল্ডে, সঙ্গেই থাকুন।